আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান। আমার ইউটিউব চ্যানেলের আজকে ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমি একটা কম্বিনেশন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কোল্ড, ফিভার, কফ, এটার উপরে কাজ করবে এই কম্বিনেশনটা। অর্থাৎ ঠান্ডায় জ্বর, সর্দি, শুকনো কাশি যে হচ্ছে মানুষের এখন ঠান্ডার সময়, এই সময়টাতে এই মেডিসিনটা যদি আপনি নিতে পারেন, এই কম্বিনেশনটা একটা বায়োকেমিক মেডিসিনও আছে। তো মেডিসিনটি যদি আপনি অসুস্থ নাও হয়ে থাকেন, যদি এটা আপনি ঘরেও নিয়ে রাখেন এবং সেই সাথে যদি এই ধরনের সিমটম আপনার পরিবারের কারো দেখা দেয়, যখনই আপনি খাওয়াই দিবেন কিছুক্ষণের মধ্যে তার বা ওই ব্যক্তির এই সমস্যাটা আর থাকবে না, সমস্যাটা চলে যাবে, সে সুস্থ হয়ে যাবে। তো আশা করছি আজকের এই যে ভিডিওতে যে কম্বিনেশনটার কথা আমি বলেছি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কারণ ওষুধ, কি কি ওষুধ নেবেন এবং কিভাবে বানাবেন ওষুধগুলো এবং খাবেন কিভাবে, এই নিয়মটা বলবো। এবং শেষে বায়ো কম্বিনেশন কিভাবে নেবেন, কিভাবে খাবেন, এই জিনিসটাও বলে দেওয়া হবে। তো অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন। যদি এই ভিডিওর মাধ্যমে আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর এখন যদি সাবস্ক্রাইব করতে মন নাও চায়, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। তো এই ঠান্ডার সময়, এই ওয়েদার চেঞ্জের সময় আমাদের পরিবারের হোক আর আমাদের আশেপাশের হোক বা আমাদের সমাজের কারো হোক, যে কোনো সময় হুটহাট করে এই জ্বর, সর্দি, ঠান্ডা লাগা, শুকনো কাশি, এই সমস্যাটা হয়েই যায়। আর জ্বর, বিভিন্ন রোগের বিভিন্ন কোয়ালিটির জ্বর আসতে পারে, অথবা অন্য কোনো সমস্যা থাকলেও জ্বর আসতে পারে। তো এই জ্বরের আমরা কম্বিনেশন, অর্থাৎ হোমিওপ্যাথিক কম্বিনেশন যেটা আছে ডাইলুশন আকারে, এটা আমরা কিভাবে নিজে তৈরি করতে পারি, এই বিষয়টা নিয়ে আজকে কিছুটা ধারণা দিব। আমাদের এই ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি বা শুকনো কাশির যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটার প্রথম নাম্বার মেডিসিন হচ্ছে অ্যাকোনাইট কিউ। অর্থাৎ অ্যাকোনাইট যে মেডিসিনটি আছে, এটা কিউ ফর্মে অর্থাৎ মাদার টিচার ফর্মে আমরা নিব। এটার আবহাওয়ার পরিবর্তন হেতু, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হয়েছে, হ্যাঁ, সিজন পরিবর্তন হয়েছে, এমত অবস্থায় ঠান্ডা লাগার কারণে যদি সর্দি কাশি আপনার লাগে এবং যদি পিপাসা থাকে, তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করবে। 2 নম্বর মেডিসিনটি হচ্ছে ব্রায়োনিয়া কিউ। ব্রায়োনিয়া কিউ মেডিসিনটি অনেক ভালো কাজ করে এই জ্বর, তারপরে মনে করেন যে ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেইন, হ্যাঁ, শুকনা কাশি, ঠান্ডা ঠান্ডা লাগা জনিত সমস্যা, হ্যাঁ, তারপর আপনার কনস্টিপেশন, আপনার যদি কনস্টিপেশন থাকে, শরীর কষা থাকে, তাও এই ব্রায়োনিয়াল বা মেডিসিনটি খুবই ভালো কাজ করে। 3 নাম্বার যে ব্রায়োনিয়া মেডিসিনটাও কিন্তু, 2 নাম্বার যে মেডিসিনটা বললাম ব্রায়োনিয়া, এটাও কিন্তু কিউ ফর্মেই নিতে হবে। 3 নাম্বার যে মেডিসিনটি হচ্ছে, 3 নাম্বার মেডিসিনটি হচ্ছে ইপিকাক কিউ। ইপিকাক কিউ মেডিসিনটি, এটাও জ্বর, সর্দি, মাথা ব্যথা এগুলোর উপরে কাজ করে। তবে এটা লক্ষণ হচ্ছে বমি বমি ভাব থাকবে, জিহ্বাটা পরিষ্কার হবে, ঠান্ডা ঠান্ডা লাগার কারণে সমস্যাটা হবে, এবং তার শুকনো কাশি থাকবে, এবং সাথে এই বুকের মধ্যে যদি থাইরোস্কোপ দিয়ে দেখা যায়, তাহলে দেখা যাবে বুকের মধ্যে সাই সাই একটা শব্দ পাওয়া যাচ্ছে, শুকনো কাশি। হ্যাঁ, তো এইরকম যদি হয়ে থাকে এই সমস্যাগুলো, তাহলে এই 3টা মেডিসিন 30 ml ফাইল আপনারা কিনবেন একটা দোকান থেকে বা হোমিওপ্যাথি দোকান, ঔষধ যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে এই 3টা মেডিসিন, 1 নাম্বার অ্যাকোনাইট কিউ, 2 নাম্বার ব্রায়োনিয়া কিউ, 3 নাম্বার হচ্ছে ইফিকাক কিউ, এই 3টা 30 ml এর ফাইল আপনি নিয়ে আসলেন। কালকে যেটা দেখিয়েছিলাম আমি, এই ধরনেরই এই সাইজের ফাইলগুলো, 30 ml এর ফাইল আপনি নিয়ে আসবেন। হ্যাঁ, এই 30 ml এর ফাইল নিয়ে আসে আপনি এই ঠিক এরকম 100 ml এর এই ধরনের আরেকটা ফাইল আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ওই 100 ml এর খালি ফাইল যেটা কিনবেন, সেটা অবশ্যই আপনি সিফিওলা ড্রপওয়ালা কিনবেন। এটা বাড়িতে আনার পরে কি করবেন, এই 30 ml করে ঔষধ একটা এই 100 ml ফাইলের মধ্যে ঢালবেন। 100 ml ফাইলের মধ্যে ঢাললে দেখবেন যে ওখানে আরো কিছুটা ফাঁকা আছে। তখন আপনি ঢালার পরে এইভাবে 10টা শেক করবেন। 10টা শেক করলে আপনার কম্বিনেশন তৈরি হয়ে গেল। এখন এটা খাওয়ার নিয়ম। হ্যাঁ, যদি আপনার জ্বর থাকে তাহলে তো খাবেন, যখন জ্বর থাকবে না তখন এটা বাসায় পড়ে থাকলো, কোনো সমস্যা নেই, এটা নষ্ট হবে না। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে, অ্যাডাল্ট পারসন যদি হয় তাহলে 15 ফোঁটা করে দিন 4 বার। এটা খাওয়ার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 15 ঘন্টা আগে দিন 4 বার, 15 ঘন্টা করে, সরি 15 ফোঁটা করে মেডিসিন দিন 4 বার আপনি নেবেন, সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা। তো এটা খাওয়ার আধা ঘন্টা, সরি 20 মিনিট আগে অথবা 20 মিনিট পরে আপনি নিতে পারবেন।
আর যদি বয়স 2 থেকে 10-এর মধ্যে হয় তাহলে 7 ফোঁটা করে দিন 4 বার, সেম নিয়ম। যদি 1 থেকে 2 বছরের বয়স হয় তাহলে 3 ফোঁটা করে মেডিসিন হালকা গুনগুনা গরম পানির সাথে খেতে দিলে এই মেডিসিনটি খুবই সুপার কাজ করবে। আর বায়োকমিউনিকেশনের ব্যাপারে যেটা বলেছিলাম, BC11 নামে একটা মেডিসিন আছে, বায়োকম্বিনেশন 11 নাম্বার। এটা একটা প্যাটার্ন মেডিসিন। হ্যাঁ, এটা জ্বরের জন্যই তৈরি করা, জ্বর সর্দি কাশির জন্যই তৈরি করা হয়েছে। এই কম্বিনেশনের সাথে যদি BC11 মেডিসিনটি আপনি নিতে পারেন, বায়োকেমিক বায়োকম্বিনেশন 11, তাহলে দেখবেন যে খুব মানে আপনি প্যারাসিটামল বা নাপা যেটাই খাচ্ছেন না কেন, এটার থেকে ফার্স্ট আপনি আরো এই সমস্যাগুলো থেকে উত্তরণ হতে পারেন কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া। তো সম্মানিত সুধী, এই ভিডিওটি ছাড়াও আমার চ্যানেলে ব্রেস্ট ক্যান্সারের উপরে ভিডিও আছে, মেল অ্যান্ড ফিমেল, পুরুষ মহিলার যৌন সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর চিকিৎসা এবং পরামর্শ সম্বলিত ভিডিও আছে। হ্যাঁ, এবং আমাদের সাডেন্টারি লাইফস্টাইল আমরা কিভাবে ওভারকাম করতে পারবো সেই বিষয়গুলো সম্পর্কে ভিডিও আছে। বিভিন্ন প্রকার অসুখ বিসুখ নিয়ে, যেমন আপনার লিভার সিরোসিস, তারপরে স্প্লেনোমেগালি, এরপর আপনার কিডনির সমস্যা, এরপরে আপনার মনে করেন যে আরো অনেক ধরনের সমস্যার উপরে আমার ওখানে ভিডিও আছে। হেয়ার ফল সম্পর্কে ভিডিও আছে। হ্যাঁ, তারপরে আপনার স্কিন ডিজিজের উপরে ভিডিও আছে। এই ধরনের অনেক ভিডিও আমি আমার চ্যানেলে প্রায় 250 থেকে 300 ভিডিও চ্যানেলে আপলোড করা হয়ে গেছে অলরেডি। তো এই ভিডিওগুলো শুধু আপনাদের জন্যই, আপনারা ওখানে যাবেন এবং পছন্দ মতো যে জিনিসটা আপনার লাগবে সেখান থেকে দেখে আপনি আপনার সলিউশন নেওয়ার চেষ্টা করবেন। তবে কথা হচ্ছে, যদি আপনি এই ভিডিওর মাধ্যমে হোমিওপ্যাথিতে আসতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে আমি যে মেডিসিনটির কথা বলেছি সেই মেডিসিনটা যদি আপনার লক্ষণের সাথে মিলে যায় তাহলে সেই মেডিসিনটি আপনি খাবেন। আচ্ছা, আরো ভালো হয় যদি আপনার কোনো নিকটবর্তী কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের সাথে কনসালটেশনের মাধ্যমে যদি আপনি ওষুধ নিতে পারেন তাহলে কিন্তু আরো বেটার হয়। তবে যেই মেডিসিনগুলো আমি এখানে ভিডিও আকারে নিয়ে আসছি, এগুলো অবশ্যই মেডিসিনগুলোর প্রাথমিক কিছু কথাবার্তা দিয়ে এখানে বলা হয়। এই মেডিসিন, এক একটা মেডিসিন কিন্তু বিশাল গভীর এবং অনেকগুলো বিষয় এটা এখানে থাকে, যেটা এত সংক্ষিপ্ত সময় ভিডিওতে উপস্থাপন করা সম্ভব হয় না। তাই কিছু ক্যারেক্টারিস্টিক সিমটম দিয়ে এই মেডিসিনগুলো এখানে দেওয়া হয়। আর কম্বিনেশনের হিসাবটা একটু আলাদা। কম্বিনেশন যেহেতু কয়েকটা মেডিসিন মিলিয়ে দেওয়া হয়, এটা আসলে হোমিওপ্যাথিকের ভিতরে এই মেডিসিনটা পড়ে না। কম্বিনেশন বা ডাইলিউশন এটা হোমিওপ্যাথিক সিস্টেমের ভিতরে পড়ে না, এটা আরেক ধরনের প্যাথি, যদিও হোমিওপ্যাথি ওষুধ নামেই আমরা চালাই এটাকে। তো যদিও এটা কয়েকটা মেডিসিন দিয়ে কম্বাইন করা হচ্ছে, তারপরেও কিন্তু তাৎক্ষণিকভাবে যেই সমস্যাটা আপনার সমাধান, এটা কিন্তু এখানে রেজাল্ট পাওয়া যাচ্ছে, তাই মানুষ খাচ্ছে এবং আমরা বলছি। তো সম্মানিত সুধী, যদি আজকের ভিডিওতে আপনাকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটাতে। আর ভিডিওটা শেয়ার করবেন। এই ধরনের জ্বর সর্দি ঠান্ডা লাগার কারণে যে সমস্যাগুলো হয়ে থাকে এই সমস্যাগুলো থেকে যেন আমরা পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকতে পারি, এই আশা ব্যক্ত রেখে আজ এ পর্যন্তই। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।